নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্চিতা চলে এসেছি আপনাদের কাছে ভেতো বাঙালি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আগের দিন বলেছিলাম বাপির খুব শরীর খারাপ, সর্দি জ্বর কাশি হাঁচি সব একসঙ্গে হচ্ছে, তাই ওর জন্য একটা হোম রেমেডি বানালাম। এটা হচ্ছে একটু জল নিয়েছি 2 কাপ মতো, সেটা ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। ফুটানোর সাথে সাথে দিচ্ছি এক টুকরো আদা, একটু তুলসী পাতা, একটু নিম পাতা আর তুলসী মঞ্জুরি যেগুলো থাকে, শুকনো শুকনো হোক বা কাঁচা হোক, বাচ্চা হোক বা বড়, এই জিনিসটা তৈরি করে তাকে ভালোভাবে ভাপ দেওয়াবেন। দিনে অন্তত 2 থেকে 3 বার। দেখবেন 2 দিনের থেকে 3 দিনের মধ্যে একদম ভালোভাবে সর্দি কাশি হাঁচি সব উধাও হয়ে যাবে। আমি নিজে করে দেখেছি এটা। আমার এমনি সর্দি হলে আমি কোনো ওষুধ খাই না, আর এই জিনিসটা করে আমি খুব উপকার পেয়েছি, তাই আপনাদের ঘরেও জানালাম। ঘুম থেকে উঠে নিজের কিছু কাজকর্ম ছিল, সেগুলো সারার পর ব্রেকফাস্টে করেছি আজকে মুড়ি আর আলু ভাজা। মানে মুড়িটা করিনি, মুড়িটা কিনে আনা, আলু ভাজাটা ঘরে করেছি। আলু ভাজা কী করে করতে হয় সেটা তো আপনারা সবাই জানেন। এখন মাছ ভাজছি, রান্না কী হবে দেখি। আপাতত কী করছে, আলু পটলের পোস্ত, মাছের ঝাল, কাঁকরোল ভাজা, এইটুকুনি আপাতত ঠিক হয়েছে। তারপর দেখা যাক আর কী কী রান্না হয়। সবজি তো অনেক এনেছে বাপি, আর ফলও এনেছে, তরমুজ এনেছে। রান্না চাপিয়ে দিয়েছি, এখন বাজছে 10:30। এবার ভাতটা বসিয়ে দেবো, মাছটা একদিকে ভাজা হচ্ছে। রোজগারের কাজকর্ম তো জানেনি, রান্না বান্না খাওয়ানো, ঘর দুয়ার একটু গোছানো, এইসবই চলে সারাদিন ধরে। যতটা পারি তার মাঝখানে আপনাদের ঘরে দেখাই। আপনারা যে ভালোবাসা দেন তাতে আমি অনেক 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 খুশি। এইভাবে ভালোবাসতে থাকুন, আমাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আর আপনাদের অনেক ধন্যবাদ মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওগুলি দেখার জন্য। এই যে মাছ ভাজা হচ্ছে, এখানে মাছগুলো হয়েই এসছে ভাজা। এবার এগুলো তুলে নেবো, ভীষণভাবে তেল ছেটকাচ্ছে। ভালো বেশ মাছটা এনেছে আজকে, এটা হচ্ছে ব্রিগেড মাছ। সম্ভবত সিলভারে বড় মাছটা কি ব্রিগেড মাছ বলে। মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নিই। মাছ ভাজা হয়ে গেছে এখানে, দাঁড়ান, এই যে মাছ ভাজা হয়ে গেছে, এখানে পটল ভাজা হয়ে গেছে, আর এটা করছি কাঁকরোল ভাজা। একটু নুন হলুদ দিয়ে চাপিয়ে দিয়েছি। তেল খুব একটা বেশি লাগে না কাঁকরোল ভাজা করতে, আর খুব একটা বেশি সময়ও লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। করে নিই ঝটপট করে। এদিকে ভাতটাও হয়ে এসছে। রান্না করতে করতেই মাঝে মধ্যে আমি এই কাজটা করে থাকি, একটু ঠান্ডা কোনো কিছু করে ফেলি, সেটা দই লস্যি হোক বা এরকম ধরনের কোল্ড ড্রিঙ্কস হোক বা শরবত হোক, যা হোক কিছু একটা। গরমের দিনে মাঝে মধ্যে এরকম শরবত হলে সবারই ভালো লাগে, তাই না? পোস্তটা হয়েই গেছে, এটা হচ্ছে আলু পটলের পোস্ত। আর একটুখানি হবে, ভাজা ভাজা পাড়া হোক, হলে নামিয়ে দেব। আর এদিকে পোস্তটা তো জানেনই কী কী দিতে হবে। অবশ্যই সর্ষের তেল দিতে হবে। সর্ষের তেলেতে আলু পটল দুটোই ভেজে নিন ভালো করে, তারপর পোস্তটা পেস্ট করে নিয়ে, যদি খুব তাড়া থাকে তাহলে পোস্তটা আগে গুঁড়ো করে নিন প্রথমে, জল না দিয়ে। জল নুন লঙ্কা কিচ্ছু দেবেন না, শুধু গুঁড়ো করে নিন। গুঁড়ো করে নেওয়ার পর একটু কাঁচা লঙ্কা দিলেন, কি শুকনো লঙ্কা যে যেটা খাবেন দিলেন, তারপর পরিমাণ মতো জল দিয়ে ভালো করে পেস্ট করে নেবেন। তারপর আলু আর পটলটা সেদ্ধ হয়ে গেলে, ভাজা ভাজা করার পর সেদ্ধ হয়ে গেলে ওইটা দিয়ে দিন। পরিমাণ মতো নুন তো দিতেই হবে জানেন, ব্যাস। আর কেউ যদি ভালোবাসেন তবে শেষকালে একটু কাঁচা তেল, সর্ষের তেল ছড়িয়েও দিতে পারেন, অথবা নাও দিতে পারেন, তাতেও কিছু অসুবিধা নেই। পোস্তটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। অনেকটাই হয়ে এসছে ভাজা ভাজা করা, আর একটুখানি হোক, হলে এটা নামিয়ে দেব। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, উপর করিয়েছিলাম, ওটা তুলে নিলাম। এই যে ভাতটাও খুব সুন্দর হয়ে গেছে। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, এখানে হয়ে গেছে কাঁকরোল ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, মাছ ভাজা, কিছু মাছ ঝালে দেবো, ব্যাস এইটুকুনি হবে, আর কিছু রান্না হবে না। যা গরম পড়েছে, আমি সব সময় চুল এইভাবে তুলে থাকছি, সব সময়। মানে অনেকে থাকে না, ভিডিও করার সময় চুলটা খুলে দিল, একটু স্টাইল করে নিল, না আমার দ্বারা তো মোটেই হবে না। যাই হোক, রান্না হচ্ছে, চলুন ওখানেই যাই, কিছুক্ষণের জন্য বাইরে আসি একটু হাওয়া খেতে।
সবাইকে খেতে দিয়ে দিয়েছি, রান্না হয়ে গেছে বলে। এই যে পটল আলু পোস্ত, মাছ ভাজা, পটল ভাজা, ঘি করলা ভাজা, ঢ্যাঁড়স ভাজা, মাছের ডাল, মাছের ঝাল ওটা সরি, টক দই, আর 1 গ্লাস জল দিয়েছি। আর এদিকে আছে আমের চাটনিটা, ওটা একটু পরে দিচ্ছি। সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে কী করতে হবে সেটা আপনারা সবাই জানেন।